হ্যালো ফ্রেন্ডস, নানান ব্যঞ্জনে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কাছের বন্ধু, দূরের বন্ধু সকলকে। আজ তোমাদের লাউ ডোকা চচ্চড়ি বানিয়ে দেখাবো। তো এখানে লাউ ডোকা নিয়েছি, আর এখানে টমেটো আর অল্প সবজিও আছে। তো সবজি আরও আলাদা করে কাটা হয়েছে। আর এখানে পোস্তগুলোকে আমি ভিজিয়ে রেখেছি, আর আলু সিদ্ধ হচ্ছে। আর এখন এই যে টমেটো, বেগুন, তারপরে যে মিষ্টি কুমড়ো, সিম, এগুলো নেওয়া হয়েছে। আর এখানে আমি ডালের বড়ি ভেজে নিচ্ছি। আর এখানে আলুগুলোকে আমার হাজব্যান্ড চুলে দিচ্ছে। এখন বড়িগুলো ভেজে উঠিয়ে নেব। আর এখানে এখন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম, আর তেজপাতা। আর এখন এর মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। কালো জিরাটা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এখন এর মধ্যে সবজিগুলোকে দিয়ে দেব। এখন এর মধ্যে দেখো সবজিগুলোকে দিয়ে দিলাম। সব সবজিগুলোকে দিয়ে একটু নেড়ে নেব। এদিকে আলুগুলোকে ছুলে দিচ্ছে, এখনও হয়নি। তো এই যে সবজিগুলোকে দিয়ে এখন একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে লাউ ডোকাগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে মিলিয়ে নেব এর মধ্যে। আর লাউ ডোকার যে পাতাগুলো আছে, যেগুলো কচি পাতা, ওগুলো আমি আলাদা করে ধুয়ে রেখেছি, ওগুলো পরে দেব। তো এখন এর মধ্যে লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এখন এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। দেখো অনেকটা নরম হয়ে গেছে। এখন এর মধ্যে যে লাউ পাতাগুলো দিয়ে দিলাম। লাউ পাতাগুলো দিয়ে আবার ভালো করে একটু ঢেকে দিচ্ছি। এখন ঢাকনাটা উঠিয়ে দেখো সবজিগুলো অনেকটা মজে গেছে, পাতাগুলো অনেকটা মজে গেছে। এখন এর মধ্যে সিদ্ধ করা আলুগুলোকে দিয়ে দিলাম। এগুলো টুকরো করে দিলেও ভালো হয়, আবার গোটা দিলেও ভালো হয়, যেহেতু পোস্ত দিব তো সেই জন্য একটু গোটা গোটা রেখেছি আর কি। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে ডালের বড়িগুলো দিয়ে দিলাম। ডালের বড়িগুলো দিয়ে একটু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, আবার একটু ঢেকে দেব। তো ঢেকে দিয়ে উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে এখন এর মধ্যে একটু সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে দেখো এখন আমি এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটাটা দিয়ে আমার রান্নাটা হয়ে গেলে এখন আমি এটাকে মিলিয়ে নিয়ে এখন নামিয়ে নিব। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু কমেন্টস করবে ও সাবস্ক্রাইব করে পাশে আসবে। আর তোমরা যেন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। নমস্কার।